গেল বছরের অক্টোবরে ঢাকার আধুনিক গান আর খেয়ালে মুগ্ধতার রেশ ছড়িয়ে গেছেন কলকাতার প্রখ্যাত গায়ক কবি সুমন। এবার তারই সমসাময়িক আরেক নন্দিত শিল্পী অঞ্জন দত্ত আসছেন ঢাকায়। আগেও একাধিকবার বাংলাদেশে গান করতে এসেছেন অঞ্জন দত্ত। সর্বশেষ গেল মার্চে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত মঞ্চে গান শুনিয়ে গেছেন রঞ্জনা খ্যাত এই শিল্পী। আর এবার ঢাকার শ্রোতাদের অপেক্ষার পালা, কোন কোন গানে মুগ্ধতা ছড়াবেন এবার অঞ্জন দত্ত? প্রায় 350 কিলোমিটার দূরত্বের কলকাতার বুকে বেনিয়াপুকুরের এক পুরনো বাড়িতে এক টুকরো দার্জিলিং নিয়ে বসে থাকেন তিনি। নাম তার অঞ্জন দত্ত। চলে যেতে গেলে পিছুটা, আর তাকে ঘিরে বাস করে হাজার রকমের মানুষ। কারো নাম বেলা, কেউ আবার রঞ্জনা বা মালা, কেউ বা আবার কালো সাহেবের মেয়ে ম্যারিয়ান, যার বয়স বেড়েছে, পাক ধরেছে চুলে, তবুও তো সে ভালোবাসা গেল হারিয়ে। ভালো লাগছে কিন্তু এত লম্বা প্রিলিউড, এই সবটুকু নিয়েই অঞ্জন দত্ত, যার বয়স পারে কিন্তু তিনি বাড়েন না। যিনি থিয়েটার করেন, সিনেমা বানান, গান বাঁধেন, আরও কত কি, কিন্তু শেষ পর্যন্ত অঞ্জন দত্ত সেই লোকটি যিনি অনেকটা ভালোবাসা দিয়ে বুকের মধ্যে বাঁচিয়ে রাখেন এই খ্যাপাটে শহরটাকে। কবি সুমনের গানের ধারাবাহিকতায় নতুন বাংলা গানের যে জোয়ার এসেছিল, অঞ্জনের গান তারই সন্তান। তাকে বাঙালি বারবার ঝলসে উঠতে দেখেছে মঞ্চে, সেলসম্যান সংসার অথবা গ্যালিলিওর মঞ্চে এ যেন এক অন্য অঞ্জন। তোমাকে আমি চাকরিটা দিয়েছি কারণ তুমি অভিনয়, গান থেকে সিনেমার পরিচালনা সব ক্ষেত্রেই অন্যতম চর্চিত একটি নাম অঞ্জন দত্ত। তবে সাধারণের কাছে তিনি বেশি পরিচিত গানের কারণে। তার গান তাকে পৌঁছে দিয়েছে বাঙালির ঘরে ঘরে। তার গানে কখনো প্রকাশ পেয়েছে অফিস ফেরত ক্লান্ত মধ্যবিত্তের আশা আকাঙ্ক্ষা, আবার কখনো ফুটপাতে স্নান করা এক ছেলের উচ্ছ্বাস। তুমি না থাকলে 2441139, রঞ্জনা আমি আর আসবো না, তার প্রতিটি গানে গানে যে রহস্য তৈরি হয় তা যেন এখনো শীতের সকালের মতোই ঝাপসা। কিন্তু বাঙালি শ্রোতার মনের খিদে মিটে না তাতে, সে 90 দশকের গোড়া থেকেই। পশ্চিমের সঙ্গীতের শ্রোতা এ বাঙালিকেই নিজের গানের মাধ্যমে সমৃদ্ধ করেন অঞ্জন সেই ছোটবেলা থেকে। আমার কত বয়স সেটা বলতে পারলে তার সুরের জাদুতে ওপার বাংলার দর্শকের পাশাপাশি এপার বাংলায় রয়েছে অগণিত ভক্ত, আর তাদেরকে আবারও গানের সুরে মাতানোর জন্য ফের ঢাকামুখী হচ্ছেন অঞ্জন দত্ত। এখন শুধুই সময়ের অপেক্ষা, আবার বেজে উঠবে চেনা সেই সুর ছন্দে। অনামিকা তিথি, দেশ বিনোদন।